আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি হাসিনা কুটির শিল্পের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে ভিডিওটির সেই ভিডিও মেশিনটির নাম হলো সিএনসি হাইব্রিড মিক্স লেজার কাটিং অ্যান্ড এনগ্রাইভিং। আপনারা যারা ইতিমধ্যে আমার পূর্বের কিছু ভিডিও এবং পোস্ট দেখেছেন তারা লক্ষ্য করেছেন যে আমি বারবার কিছু বিষয় বলার চেষ্টা করেছি। তার মধ্যে এমন গুরুত্বপূর্ণ কয়েকটি মেশিনের নাম হলো সিএনসি ফাইবার লেজার মার্কিং, সিএনসি গ্যালভো লেজার মার্কিং, সিএনসি CO2 লেজার কাটিং অ্যান্ড এনগ্রাইভিং, সিএনসি হাইব্রিড মিক্সড লেজার কাটিং অ্যান্ড এনগ্রাইভিং, সিএনসি প্লাজমা কাটিং। এই ভিডিওগুলো গতদিন অবশ্যই আমার পোস্টে আপনারা একটি দেখেছেন যে সিএনসি প্লাজমা কাটিং সম্পর্কে। আজ আমি আপনাদেরকে দেখাবো সিএনসি হাইব্রিড মিক্সড লেজার কাটিং অ্যান্ড এনগ্রাইভিং এই মেশিন সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে কাজ হচ্ছে, বোর্ডের উপরে একটি দরজার ডিজাইন হচ্ছে। এইটাতে আপনারা চাইলে শুধু দরজা না, দরজা জানালার ডিজাইন, এরপরে মেটালের কাটিং, মেটালের চাবরিং, মেটালের উপর ছবি প্রিন্ট, মেটালের উপরে বিভিন্ন লেখার খোদাই, এই বিষয়গুলো এই মেশিনে খুব স্মুথলি করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি চলছে খুবই স্বাভাবিক গতিতে এবং এই মেশিনটি সম্পূর্ণ নতুন এবং বরিশাল বিভাগে একমাত্র আমরাই এই মেশিনের সুবিধাটি আপনারা যারা কাস্টমার আছেন এই কাস্টমারদের কাছ থেকে তুলে দিতে চেষ্টা করছি। আমাদের কাছে আমরা প্রথমে মেশিনটি নিয়ে এসেছি, কস্ট খুব বেশি হলেও আমরা কাস্টমারদের কাছ থেকে খুব সামান্য কস্টেই এই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করছি। আমরা চাই নান্দনিকতার এক অপরূপ ছোঁয়া সেটি এই বরিশাল বিভাগেও এসে সবার মাঝে আসুক। নান্দনিকতার যে ছোঁয়াটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন আমাদের এই মেশিনে হয় এবং কত স্মুথলি হয়। এটি আসলে সরাসরি আপনারা কাজগুলো না দেখলে আরও বুঝতে পারবেন না, এটি আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সরাসরি এই কাজগুলো দেখতে চাইলে সরাসরি চলে আসতে পারেন হাসিনা কুটির শিল্প ইসলামী ব্যাংক হাসপাতাল, চাঁদমারি, বরিশালের ঠিক সম্মুখের গলিতে আমাদের এই প্রতিষ্ঠানটি আছে। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন 0181825664 এই নম্বরে, অথবা 01722618080 এই নাম্বারে। আর আমি বলবো আমাদের এই মেশিনের কস্ট খুব কম। আপনারা চাইলে আমাদের স্কোয়ার বর্গ ইঞ্চিতে, স্কোয়ার ফুটে এই কাজগুলো হয়ে থাকে। চাইলে সরাসরি আমাদের এই জিনিসগুলো আপনারা নিজেদের শৌখিনতার বশে কিংবা নিজেদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ভিতরে যদি পড়ে থাকে অবশ্যই আপনারা নিয়ে এটি ব্যবহার করবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রয়োজন হলে অবশ্যই বলবো যে আপনারা আমাদের এই জিনিসটি ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।